আজকের যাত্রাপালা। তুই তো দিয়েছিস জিন্স করতে দিয়েছে। ওয়েট কর এই ছাকা খাওয়া গার্লফ্রেন্ড। এ উপর দিকে এক বালতি জল ঢাল। এই যে আমি ভাগ্যিস বললি এত প্রিমিয়াম ব্যবহার করার অভ্যাসই নেই আমার। মামা ঐক্য বাবু কি দিয়েছে দেখো। মায়ের খুশি না দেখ। এই যে একটা করে ছোট টেস্ট দেখে ঠিক দিয়ে ঠকিয়েছে। আগেরবারও দিয়েছিলাম, আমি হারিয়ে ফেলেছি। লাস্ট আমার দিদির গিফট। শুরু করা যাক আজকের যাত্রাপালা। প্রথমে শুরু করি আমার দাদুর গিফট দিয়ে। আমার দাদু আমাকে এই টাকার মালাটি পরিয়েছে, যেটা আমার দিদি চাতক পাখির মতো অপেক্ষা করে আছে কখন আমাকে দেবে। করে নড়ে একটা করে সবাই দেবে। তো এটা আমার দাদু আমাকে দিয়েছে। এটাকে আগে সাইডে রেখে দিই। আমার কাছে রাখতে দে। তারপরে কোনটা দিয়ে শুরু করব? এই লাল প্যাকেটটা দিয়ে শুরু করি। চলো, এটা আমাকে দিয়েছে কুয়াশা। আমার এই গিফট কি বার কর। চলো Happy birthday, dear. আমি বলকে বলেছিলাম তো এটা আমারই আছে। আমার দিদি হাত বাড়িয়ে গেছে। মইনাকার কুয়াশা দুজন মিলে তিনটে গিফট দিয়েছে, এটা এটা আর এটা। Happy birthday To dear you. Jyoti. Happy birthday to you. কি এটা? খুব সুন্দর। তুই তো দিয়েছিস। চলো। খুব ভালো, খুব ভালো। অনেক দাদা। এই যে। খুব সুন্দর হয়েছে। এটা একটু ভারী আছে, বুঝলি তো? বুড়া আমরা টাকা। এ আবার প্যাকেট। বাহ বাহ বাহ। প্যাকেটের উপর দুটো টাকা। ও থ্যাংক ইউ। খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর খুব হয়েছে। সুন্দর হয়েছে। এটা আমাকে ভাই দিয়েছে। এটা ভাই দিয়েছে। কি সুন্দর। খুব সুন্দর। অনেক দিয়েছে। খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে। হাততালি। এটা আমাকে নিয়ন দিয়েছে। এটা নিয়ন। চলো। টিফিন বক্স। এ তিন প্যাকেট। একটা আলু ভাজা, একটা মুড়ি। এই যে এটা আমাকে আরিফ খান দিয়েছে। চলো। নাতি নাতি ঘুমে আর বেরিয়েছে। আরে এটা মনের কথা ভিডিওর জন্য। থ্যাংক ইউ আরিফ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তারপরে আরো একটা প্যাকেট আছে। এ শাড়ি বেরোবে মনের কথা ভিডিওতে। এ নাস এ জিন্স আর কুর্তি। খুব সুন্দর হয়েছে আরিফ। জিন্স কুর্তি দিয়েছে। থ্যাংক ইউ। খুব সুন্দর হয়েছে আরিফ। এই দুটোই আমাকে অরণ্য বাবু দিয়েছে। তো দেখা যাচ্ছে না, আমার তো মনে হচ্ছে এটা ঐক্যর জন্যই বেরিয়েছে। ঐক্য এটা ঐক্যর ওই ছাকা খাওয়া গার্লফ্রেন্ড। অরণ্যবাবু খুব সুন্দর হয়েছে। অরণ্যবাবু আরো একটা গিফট দিয়েছে। এটা মনে হচ্ছে আমার ফটো ফ্রেম। হ্যাঁ, ফটো ফ্রেম। এই যে ফটো ফ্রেম। ও দাদা দিয়েছে, দাদা। মনে করে আর দাদা আমাকে এটাও দিয়েছে, যেটা খুব সুন্দর। দাদা আমাকে লেসের চেন করেছিল, ওটা খেয়ে নিয়েছি আমরা। আর চকলেট দিয়েছিল, আর তার সাথে এই যে চকলেটটা দেখা না শুধু খেলছে। চকলেটটা ঝাল ছিল। চলটা কালকে খাওয়া গেছে। ও গণেশ দাদা, কি সুন্দর। খুব সুন্দর হয়েছে দাদা। আচ্ছা, এটা আমাকে রাজ বাবু দিয়েছে, যিনি আসতে পারেননি। খুব সুন্দর। আমার নামও লেখা আছে জ্যোতি। এটা আমার কাস্টমাইজ করা। খুব এ সুন্দর। তোর ভাই খুলছে না তো দরকার আবার ছিল জ্যোতি এটা আমার। কোম্পানি? ব্যায়ামের বোতল, ব্যায়াম। জ্যোতি কোম্পানির বোতল। রাজ খুব বলবো খুব জ্যোতি খুব কোম্পানি। সুন্দর হয়েছে রাজ, কোথা থেকে থ্যাংক নিয়েছিস? ইউ। এটা আমাকে দিয়েছে সৌকিত বাবু, যেটা আমার মা চাতক পাখির মতো বসাতে নেবে বলে। এগ রোল। সাদা কালারটা কি সুন্দর। দাঁড়া পুরোটা খুলি। চিকেন রোল। এই যে থ্যাংক ইউ সৌকিত, খুব সুন্দর হয়েছে। আমি কি ফুটে কেমন হয়? ফোটাবো। থ্যাংক ইউ সৌকিত, খুব সুন্দর। এই যে খুব
এ উপর দিকে এক বালতি জল দাও। ওয়াটারপ্রুফ নাকি দেখে নি। এটা আমাকে ঘন্ট দিয়েছে আর টিফিন মা তালিয়া থ্যাংক ইউ খুব সুন্দর হয়েছে ঘন্ট থ্যাংক ইউ দাও। এটা আমাকে চিত্র দাদার অন্তরা দিদি দিয়েছে দাও, যদিও অনেকক্ষণ আজকে আসলে খেয়েছি। পুজোর দিন এসেছিল তখনই দিয়ে গেছে অনেকক্ষণ ভালো। এটা আমাকে কুইলি রানী দিয়েছে থ্যাংক ইউ এটা আমাকে পিজুস দিয়েছে ভাই আসতে পারিনি আসবে বলেছে দেখা যাক কি হয় পিচুস, পিচুস। কিন্তু ফোন করে পিজুস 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 এটা হেভি সুন্দর আমি আমার মতো পছন্দ করে নিয়েছি হ্যাপি বার্থডে কি সুন্দর থ্যাংক ইউ পিজুস কিন্তু হচ্ছে তো দিদির বাইরে নিয়েছে দিদির ব্যাপারে নিয়েছে এটা একই মা থ্যাংক ইউ পিজুস ভাই খুব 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 সুন্দর হয়েছে ঋষভ দিয়েছে ঋষভ দেখা যাক ও কুর্তি আমার দিদির আনন্দ তার সব থেকে বেশি কুর্তি পরে আমার দিদির আনন্দ সব থেকে বেশি না এই আমি যে। সব বুঝতে পারলাম থ্যাংক ইউ ঋষভ খুব সুন্দর হয় দেখ আমার লিপলেস করে ভাই আমার হ্যাঁ বুঝবে তো হাতে দিয়ে হাতে আগে থেকে জেনেছিল বলো তুমি ওর কাছে থ্যাংক ইউ ঋষভ খুব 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 সুন্দর হয়েছে এটা আমাকে শ্রেষ্ঠ রানী দিয়েছে চলো এটা এটা আমার মনে হচ্ছে এটা জামা প্যান্টের সেট এটা আমাকে শ্রেষ্ঠ রানী দিয়েছে জামা প্যান্টের সেট শ্রেষ্ঠ রানী আমার ভীষণ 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 পছন্দ হয়েছে ড্রেসটা খুব সুন্দর এটা আমাকে দিয়েছে তোজো বাবু তো দিদি আমার আনন্দে খুশি হয়ে যাবে চুড়িদার দিয়েছে তোজো বাবা আমার দিদির প্রিয় কালার এই তোজো বাবা আমাকে এত সুন্দর একটা চুড়িদার দিয়েছে এই যে খুব সুন্দর তার সাথে আমার প্যান্ট আর ওড়না থ্যাংক ইউ নাতালিয়া আচ্ছা এটা আমাকে দেবো দিয়েছে ইটটা আমায় দেবে দেবু হ্যাঁ? ফুলটা কি বড় ইটটা দেয় আমায় দেবে আচ্ছা তোকে দেবো আরে এখনই নিয়ে নে চলো চানচানা ভোলা এটা আমাকে আঙ্কেল আর আন্টি দিয়েছে তার সাথেও পিৎজা দিয়েছে বার্গার দিয়েছে আর একটা লম্বা পাড়া রুটির মতো ওটার আমি নাম জানি না ওটাও দিয়েছে তার সাথে আমাকে প্রচুর কিছু দিয়েছে ফসফরাস ক্রিম দিদির আর আমার দুজনের জন্যই এই যে এত কিছু দিয়েছে তার সাথে আমাকে খাবার ও দই দিয়েছে অনেক কিছু দিয়েছে খাবারগুলো আমি সব ফ্রিজে রেখে দিয়েছি আর এই যে কি থ্যাংক ইউ আঙ্কেল থ্যাংক ইউ আন্টি খুব পছন্দ হয়েছে এটা আমাকে বড় পিস দিয়েছে হ্যাঁ বড় পিস দিয়েছে হাতালি হাতল আছে আমাকে হাতল খুব সুন্দর হাতল আছে, থ্যাংক ইউ হাতলি। এটা আমাকে ঝুমা কাকিমা দিয়েছে চলো চলো ওটা প্যান্ট আমার সেট হাতালি আমার দিদি নতুন জামা হয়েছে কালারটা কি সুন্দর খুব সুন্দর হয়েছে আমি পিঙ্ক আর ভায়োলেট নিয়ে যাচ্ছি রে এটা আমাকে দিয়েছে আমি তারপর হাতালি টানটানা কি সুন্দর থ্যাংক ইউ এই যে আমি ভাগ্যিস বললি ছবিটা আগে আস্তে আস্তে খুলে নি কি ভারী কিন্তু প্যাকেটের মধ্যে হ্যাপি বার্থডে লেখা এই তোমরা তো ব্রিক ব্রিক ও হাতালি ভাইদের মা মধ্যে খুব ভালোবাসে ব্যাস ব্যাস কটা আছে বলো তো প্রিমিয়াম থ্যাংক ইউ হাতালি তিন চার আগামী তোমার একটা আমার একটা রোহন দেখা যাক কি আছে চলো চলো দিতে পারছি না ওটা ওই দিতে দিকে যেতে হবে না ওই দিকে কি সুন্দর ভাগ্যিস আমি ওপরের কানের গুলো পরিনি আমার দিদি নিয়ে এসেছি ওটা ভেবেই দিয়েছি থ্যাংক ইউ খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর হয়েছে থ্যাংক ইউ এটা আমাকে দিদি ভাই দাদা ভাই আর ঐক্য বাবু দিয়েছে থ্যাংক ইউ তো অনেকটা দেখালি না তুমি মিষ্টি এদিকে ছোট এটা মিষ্টি আছে যা মামা ঐক্য বাবু কি দিয়েছে দেখো ও
ওপরের কানের বাহ, খুব সুন্দর আমি বলি মা কি বলবে উপরে উঠলে আমি উপরে দেখি দাদা ভাই, বৌদি ভাই আর আশিস তিনজন মিলে দিয়েছে। থ্যাংক ইউ দাদা ভাই, থ্যাংক ইউ বৌদি ভাই, থ্যাংক ইউ আশিস ভাই। চলো দেখা যাক। আস্তে ভেতরে কিছু থাকলে কেটে মেটে যাবে। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে। ওরি ওরি কি সুন্দর বাহ। ঘড়ি, হ্যাঁ ঘড়ি। থ্যাংক ইউ দাদা ভাই, বৌদি ভাই, এটা খুব সুন্দর হয়েছে। আর বেরিয়েছে চকলেট। থ্যাংক ইউ। আরো একটা গিফট আছে, প্রচুর গিফট। প্রিয় মৌটা রান্না কোথাও লেখা আছে নাকি প্রিয় মৌটা কোথাও লেখা নাই নাম নাই। খবরের কাগজ মানে তোমার। সপিসি আছে। মানে নামটা উজ্জ্বল গেছে হ্যাঁ, উচ্চ রেখেছে। খবরের কাগজ মানে তোমার। আমারই আছে খবরে হ্যাঁ, খবরের কাগজ, এটাতে ভারী কিছু আছে। ওটা আমারই দেবে ফ্লাওয়ার কি সুন্দর। ক্লিয়ার কাজ করে দেবো। এটা আমারই লাগবে খুব সুন্দর থ্যাংক ইউ। খুব সুন্দর, খুব সুন্দর। বলছি আশীর্বাদ এগুলো বার কর খুব সুন্দর। থ্যাংক ইউ দাদা ভাই, বৌদি ভাই, খুব সুন্দর হয়েছে। এই চিঠিগুলো মিষ্টি। আর এই যে লাস্ট একটা আছে, ওটা হচ্ছে দিদি ভাই আর সৌম্য আমার দিয়েছে। এই যে এত বড় একটা প্যাকেট। সাউথ ইন্ডিয়ান খাবো হ্যাঁ, ধোসা। ওই যে Thank you, মায়ের খুশিটা দেখ, মায়ের খুশিটা দেখ। হ্যাঁ, ধোসা খাবো এবার আমরা। Thank you. না ছেড়ে দে ওর মায়ের দিকে বলে মা বলে থ্যাংক ইউ ঠিক আছে, ধোসা করে দেবে। এই যে, খুব সুন্দর হয়েছে। আর দেখো দুদু, মা ধোসা করে খাবে। এই দোলনাটি আমার লোক দিয়েছে। বসে রাখো বসে। বসে আমি ধরছি এই এরকম করে ছোটগুলো ধরছি। দেখ। হ্যাঁ জি বন্দাই আচ্ছা, এই দোলনাটি আমাকে রোহন দিয়েছে। লিচু লিচু! এত সুন্দর এটা দেখতে। ওই যে একটা করে ছোট টেস্টটা দেখে ঠিক দিয়ে ঠকিয়েছে আসল না নকল দেখি। বাবা মা আমাকে দিয়েছে এই যে এই সোনার ব্রেসলেটটি। আগেরবারও দিয়েছিল, আমি হারিয়ে ফেলেছি। তাই জন্য এবার দিয়েছি। খুব সুন্দর হয়েছে। লাস্ট আমার দিদির গিফট আছে, আর আমার দিদি আমাকে দিয়েছে ম্যাকবুক। আরে ভাই, ও শিখে যাবে। আর আমি কি সুন্দর! Thank you! খুব পছন্দ হয়েছে। এই ছিল আমার বার্থডে গিফট আনবক্সিং। আমার তরফ থেকে আজকের জন্য লাস্ট গিফট, হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। রাত 8টা বাজে, আমি এখনো গিফট পাচ্ছি। থ্যাংক ইউ। হ্যাপি বার্থডে। সাজিয়ে দিয়েছে একেবারে ও আমাকে। ম্যাকবুকটা তো ইউজ করতে হবে, তার জন্য গিফট দিলি রোহন আমাকে। হ্যাঁ, কত গিফট দিলি। দেখ তো, এটা ধরে স্মুথ স্মুথ লাগছে নাকি ব্ল্যাক কালারের। কি সুন্দর। এই যে থ্যাংক ইউ। আমি এখনো গিফট পেয়েছিলাম, এটাই আমার লাস্ট গিফট। থ্যাংক ইউ। জন্মদিন আমার ভীষণ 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 ভালো কেটেছে। এই হচ্ছে আমার জন্মদিনের সব গিফট। এছাড়া প্রচুর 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 চকলেট রয়েছে, কিছু ফ্রিজে রয়েছে আর কিছু আমাদের পেটে চলে গেছে। এই এত গিফট পেয়েছি আমি জন্মদিনে। আমি প্রচুর খুশি, প্রচুর খুশি, প্রচুর গিফট পেয়েছি, প্রচুর। খুব খুশি, খুব ভালো হয়েছে। আমার দিদির দেওয়া এটা উপহার, এটা পেয়ে আমি একটা কথাই মনে হচ্ছিল যে ওর রক্ত জল করা পয়সা, কত পরিশ্রম করে আর দিয়ে এই এত, আমার বলার কোনো ভাষা নেই। আমি যখন এটাকে পেয়েছিলাম, আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা হয়তো কুরকুরেরই, ওটা থেকে যে এটা বেরোবে এটা আমার কল্পনার বাইরে। ডেকোরেশন, ওরে বাপরে, দারুণ দারুণ। আমি খুশিতে কোনো কথা বলতে পারিনি, আমি কি বলবো, আমি এত খুশি হয়েছিলাম যে আমার দিদি আমাকে ম্যাকবুক M5 উপহার দিয়েছে। আমি মানে
কি বলবো আমি এখনো কি বলবো আমি বুঝতে পারছি না। অনেক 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 ভালোবাসা দিদি তোকে। স্বপ্ন পূরণ হলো, একদিনে না হোক একদিন সব হবে।